থেকে নেওয়া বসন্ত যাপনের অংশবিশেষ। এই তো অল্পদিন হইল আমাদের আমলকি, মৌর ও শালের ডাল হইতে খসখস করিয়া কেবলই পাতা খসিয়া পড়িতেছিল। ফাল্গুন দুরাগত পথিকের মতো যেমনি দ্বারের কাছে আসিয়া একটা হাঁপ ছাড়িয়া বসে আছে মাত্র, অমনি আমাদের বনশ্রেণীর পাতা খসানোর কাজ বন্ধ করিয়া দিয়া একেবারে রাতারাতি কিশলয় গজাইতে শুরু করিয়া দিয়াছে। আমরা মানুষ, আমাদের সেটি হইবার জো নাই। বাহিরে চারিদিকে যখন হাওয়া বদল, পাতা বদল, রং বদল, আমরা তখন গরুর গাড়ির বাহনটার মতো পশ্চাতে পুরাতনের ভারাক্রান্ত জের সমানভাবে টানিয়া লইয়া একটানা রাস্তায় ধুলা উড়াইয়া চলিয়াছি। বাহক তখন যে লরি লইয়া পাজরে টানিতেছিল, এখনো সেই লরি। হাতের কাছে পঞ্জিকা নাই, অনুমানে বোধ হইতেছে আজ ফাল্গুনের প্রায় 15 কি 16 হইবে। বসন্তরক্ষী আজ ষোড়শী কিশোরী, কিন্তু তবু আজও হপ্তায় হপ্তায় খবরের কাগজ বাহির হইতেছে। পড়িয়া দেখি আমাদের কর্তৃপক্ষ আমাদের হিতের জন্য আইন তৈরি করিতে সমানে ব্যস্ত, এবং অপরপক্ষ তাহারই তন্ন তন্ন বিচারে প্রবৃত্ত। বিশ্বজগতে এগুলোই যে সর্বোচ্চ ব্যাপার নয়। বড়লাট, ছোটলাট, সম্পাদক ও সহকারী সম্পাদকের উৎকট ব্যস্ততাকে কিছুমাত্র গণ্য না করিয়া দক্ষিণ সমুদ্রের তরঙ্গোৎসব সভা হইতে প্রতি বৎসরে সেই চিরন্তন বার্তাবহ নবজীবনের আনন্দ সমাচার লইয়া ধরাতলে অক্ষয় প্রাণের আশ্বাস নূতন করিয়া প্রচার করিতে বাহির হয়। এটা মানুষের পক্ষে কম কথা নয়। কিন্তু এসব কথা ভাবিবার জন্য আমাদের ছুটি নাই। সেকালে আমাদের মেঘ ডাকিলে অনধ্যায় ছিল। বর্ষার সময় প্রবাসীরা বাড়ি ফিরে আসিতেন। বাদলার দিনে যে পড়া যায় না বা বর্ষার সময় বিদেশে কাজ করা অসম্ভব, এই কথা বলিতে পারি না। মানুষ স্বাধীন, স্বতন্ত্র। মানুষ জড় প্রকৃতির আঁচল ধরা নয়। কিন্তু জোর আছে বলিয়াই বিপুল প্রকৃতির সঙ্গে ক্রমাগত বিদ্রোহ করিয়া চলিতে হইবে, এমন কি কথা আছে? বিশ্বের সহিত মানুষ নিজের কুটুম্বিতা স্বীকার করিলে, আকাশে নবনীলাঞ্জন মেঘোদয়ের খাতিরে পড়া বন্ধ ও কাজ বন্ধ করিলে, দক্ষিণে হাওয়ার প্রতি একটুখানি শ্রদ্ধা রক্ষা করিয়া আইনের সমালোচনা বন্ধ রাখিলে, মানুষ জগৎ চরাচরের মধ্যে একটা বেসুরোর মতো বাজিতে থাকে না। পাঁজিতে তিথি বিশেষে বেগুন, শিম, কুষ্মাণ্ডর কথা আছে, আরও কত নিষেধের কথা আছে, আরও কতগুলি নিষেধ থাকা দরকার। কোন ঋতুতে খবরের কাগজ পড়া অবৈধ, কোন ঋতুতে আপিস কামাই না করা মহাপাতক। অরসিতে নিজ বুদ্ধির উপর তাহা নির্ণয় করিবার ভার না দিয়া শাসকদের তাহা একেবারে বাঁধিয়া দেওয়া উচিত। বসন্তের দিনে যে বিরোহিণীর প্রাণ হাহা করে, এই কথা আমরা প্রাচীন কাব্যেই পড়িয়াছি। এখন একথা লিখিতে আমাদের সংকোচ বোধ হয়, পাছে লোক হাসে। প্রকৃতির সঙ্গে আমাদের মনের সম্পর্ক আমরা এমনি করিয়াই ছেদন করিয়াছি। বসন্তের সমস্ত বনে উপবনে ফুল ফুটিবার সময় উপস্থিত। তখন তাহাদের প্রাণের অজস্রতা বিকাশের উৎসব। তখন আত্মদানের উচ্ছ্বাসে তরুলতা পাগল হইয়া ওঠে। তখন তাহাদের হিসেবের বোধমাত্র থাকে না। যেখানে 2টি ফল ফলিবার কথা, সেখানে 25টা মুকুল ধরাইয়া বসে। মানুষকে কেবল এই অজস্রতা স্রোত রোধ করিবে? সে আপনাকে ফুটাইবে না, ফলাইবে না, দান করিতে চাইবে না? কেবলই কি ঘর নিকাইবে, বাসন মাজিবে? যাদের সেবালাই নাই, তাহারা বেলা 4টে পর্যন্ত পশমের গলাবন্ধ গুনিবে। আমরা কি এতই একান্ত মানুষ? আমরা কি বসন্তের নিগূঢ় রসসঞ্চার বিকশিত তরুলতা পুষ্পপল্লবের কেহই নই?
তাহারা যে আমাদের ঘরের আঙিনাকে ছায়ায় ঢাকিয়া গন্ধে ভরিয়া বাহু দিয়া ঘিরিয়া দাঁড়াইয়া আছে, তাহারা কি আমাদের এতই পর যে তাহারা যখন ফুলে ফুটিয়া উঠিবে আমরা তখন চাপকান করিয়া আপিসে যাইব? কোনো অনির্বচনীয় বেদনায় আমাদের হৃৎপিণ্ড তরুপল্লবের মতো কাঁপিয়া উঠিবে না? ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোনে কোনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, যেন চলো চঞ্চল নব পল্লব দল, যেন চলো চঞ্চল নব পল্লব দল, মরমরে মোর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের করে তপভঙ্গ, হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের করে তপভঙ্গ, হাসিরা ঘাটে তার মৌন রহে না, হাসিরা ঘাটে তার মৌন রহে না, কেটে কেটে ওঠে ক্ষণে ক্ষণে, বাতাস ছুটিছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে, বাতাস ছুটিছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দাঁড়ে দাঁড়ে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দাঁড়ে দাঁড়ে, সুধায় ফিরিছে জনে জনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোনে কোনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। আজ বহিছে বসন্ত পবন সুমন্দ, তোমারি সুগন্ধ হে, আজ বহিছে বসন্ত পবন সুমন্দ, তোমারি সুগন্ধ হে, কত আকুল প্রাণ আজ গাহিছে গান চাহে, তোমারি পানে আনন্দে হে, আজ বহিছে বসন্ত পবন সুমন্দ, তোমারি সুগন্ধ হে, জলে তোমার আলোক
বিকশিত প্রেম বিকশিত অন্তরে কত ভক্ত ডাকিছে নাথ যাচে দিবস রজনী তব সঙ্গ হে তব মধুর মুখ ভাতি বিহসিত প্রেম বিকশিত অন্তরে কত ভক্ত ডাকিছে নাথ যাচে দিবস রজনী তব সঙ্গ হে উঠে স্বজনে প্রান্তরে লোক লোকান্তরে যশোগাথা কত ছন্দে হে উঠে স্বজনে প্রান্তরে লোক লোকান্তরে যশোগাথা কত ছন্দে হে ওই ভব শরণ প্রভু অভয় পদ তব সুরমানব মুনি বন্দে হে ওই ভব শরণ প্রভু অভয় পদ তব সুরমানব মুনি বন্দে হে আজ বহিছে বসন্ত পবন সুমন্দ তোমারি সুগন্ধ হে আজ বহিছে বসন্ত পবন সুমন্দ তোমারি সুগন্ধ হে কত আকুল প্রাণ আজ গাহিছে গান চাহে তোমারি পানে আনন্দে হে আজ বহিছে বসন্ত পবন সুমন্দ তোমারি সুগন্ধ হে। আমি রবীন্দ্রনাথের ছড়ার ছবি থেকে পাঠ করছি। আলমোড়া পাহাড়, 1937। বাসাবাড়ি। এই শহরে এই তো প্রথম আসা। আড়াইটা রাত খুঁজে বেড়ায় কোন ঠিকানায় বাসা। লণ্ঠনটা ঝুলিয়ে হাতে আন্দাজে যায় চলি, অজগরের ভূতের মতো গলির পরে গলি। ধাঁধা ক্রমেই বেড়ে ওঠে, এক জায়গায় থেমে দেখি পথের বাঁদিক থেকে ঘাট গিয়েছে নেমে। আধার মুখোশ পড়া বাড়ি, সামনে আছে খাড়া, হাঁ করা মুখ দুয়ারগুলো, নাইকো শব্দ সারা। চৌতলাতে একটা ধারে জানলাখানার ফাঁকে প্রদীপ শিখা ছুঁচের মতো বিচ্ছে আধারটাকে। বাকি মহল যত কালো মোটা ঘোমটা দেওয়া দৈত্য নারীর মতো। বিদেশির এই বাসা বাড়ি, কেউ বা কয়েক মাস এইখানে সংসার পেতেছে, করছে বসবাস। কাজকর্ম সঙ্গ করি, কেউ বা কয়েক দিনে চুকিয়ে ভাড়া কোনখানে যায়, কেউ বা তাদের চেনে। শুধাই আমি, আছো কি কেউ, জায়গা কোথাও পাই? মনে হলো জবাব এলো, আমরা নাই নাই। সকল দুয়ার জালনা হতে যেন আকাশ জুড়ে ঝাঁকে ঝাঁকে রাতের পাখি শূন্যে চলল উড়ে। একসঙ্গে চলার বেগে হাজার পাখাটাই অন্ধকারে জাগায় ধ্বনি, আমরা নাই নাই। আমি শুধাই, কিসের কাজে এসেছো এইখানে? জবাব এলো, সেই কথাটা কেউই নাহি জানে। যুগে যুগে বাড়িয়ে চলি নেই হওয়াদের দল, বিপুল হয়ে ওঠে যখন দিনের কোলাহল। সকল কথার উপরেতে চাপা দিয়ে যায়, নাই নাই নাই। পরের দিনে সেই বাড়িতে গেলেন সকালবেলা।
ছেলেরা সব পথে করছে লড়াই লড়াই খেলা। কাঠি হাতে দুই পক্ষের চলছে ঠকাঠকি, কোণের ঘরে দুই বুড়োতে ভীষণ বকাবকি। বাজি খেলার দিনে দিনে কেবল জেতা হারা, দেনা পাওনা জমতে থাকে, হিসাব হয় না সারা। গন্ধ আসছে রান্নাঘরের, শব্দ বাসন মাজার, শূন্য ঝুড়ি দুলিয়ে হাতে ঝি চলেছে বাজার। একে একে এদের সবার মুখের দিকে চাই, কানে আসে রাত্রিবেলার আমরা নাই নাই।
যেন চরণ বসন্তে আজ ধরার চিত্ত ভূতলা, বসন্তে আজ ধরার চিত্ত ভূতলা।
বুলবুলদি বলেছিল যে কিছু পড়িস গত 11ই মার্চ। তারপর মনে হলো যে একটা লেখার চেষ্টা করি। আমার মতন যারা বহু বছর শান্তিনিকেতন বাস করছেন দীর্ঘদিন, তাদের কাছে বসন্ত, শান্তিনিকেতন এবং আরও অন্যান্য অনেক কিছু খুব চেনা, বলা ভালো তাদের মননে, তাদের চিন্তনে, তাদের যাপনে। তাই এ লেখা শুধু যে আমার এমনটা নয়, আপনাদের অনেকের। লেখাটি 3টে সেগমেন্টে বিভক্ত, 3টে পর্যায়। একজন নারী, বসন্ত, শান্তিনিকেতন। আমি পজ নেব মাঝে মধ্যে, তাহলেই বুঝতে পারবেন যে পর্যায়টা ভাগ হচ্ছে। অল্প বয়স থেকেই বসন্ত মানে উথাল পাথাল, প্রাণে প্রাণে এক নীরব নিবিড় দোলা। সে যার প্রাণ আছে সেই তো বোঝে। পাঠভবনের আপাত শান্ত মেয়েটি দিনলিপির খাতার ঠিক শেষ পাতায় লিখতে চাইল। এক বসন্তের বিকেলে সে গেল কোপাইয়ের কাছে। কোপাইকে গিয়ে সে বলল, কোপাই, এলাম তোমার কাছে। কোপাই, কি চাও? রং। সোচ্চারে বলেছিল মেয়েটি, রং দিতে চাই। কোপাই, পেলে কোথায়? কেন? তোমার হাঁটু জল, পলাশ শিমুলের পাপড়ি, কোকিলের কুহুতান, আর আমার মনের গভীর গোপন জায়গাটি থেকে। সেই শুনে আবার তখন কেউ কেউ বলেছিল, আবার কেউ কেউ ভেবেছিল, বড্ড পাকা তো, এই বয়সে বসন্তের অর্থও বোঝে, সত্যিই বোঝে। বেশ কয়েক বছর গেল। দূর থেকে ভেসে আসছে শাহ আব্দুল করিমের গান। বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে। দিন, মাস, বছরের টুকরো টুকরো ছবি জুড়ে সেই মেয়ে শৈশব, কৈশোরের উঠোন দিয়ে স্রোতের টানে বয়ে যায়। বলা ভালো একটু একটু করে নানান বদল নিয়ে এগোয়। সে যে এখন বলে, কোনো কোনো ভোরে উঠে টের পায় সারা রাত বৃষ্টি হয়ে গেছে। কোনো কোনো চোখ দেখে মনে হয় সারাক্ষণ নিশ্চয়ই কেঁদেছে। আরও অনেকের মতো কবি নির্মলেন্দু গুণও স্বীকার না করে পারেননি, এমন আগ্রাসী ঋতু থেকে যতই ফেরাই চোখ, যতই এড়াতে চাই তাকে, দেখি সে অনতিক্রম্য। বসন্তে আছে উন্মাদনা, আছে মনের ভিতর জুড়ে আরও এক মনের মর্মর। সেই রকমই এক বসন্তের বিকেলে কেউ বলেছিল সেই মেয়েটিকে, বলতো শরতের আকাশ আর বসন্তের আকাশের মধ্যে কি তফাৎ? মেয়ে তো সলজ্জ। আহা, আমি যেন জানি নে। আমার একটা সেতু আছে রামধনুর মতো বাঁকা, 2 জন্মকে সে বেঁধে রেখেছে। একটা বাগান আছে সূর্যমুখীর আলো মাখানো, একটা পুকুর আছে পুকুরের জলে পা ডোবানো। নেবে? আর দিতে চাই ভোরের আধো আলো ছায়ার প্রেমের রং। বছর গড়ায় ভেসে আসছে প্রাচীন একটি লোকগান, যাতে মিশে আছে কীর্তনের ঢং। বসন্ত সময়ে কৃষ্ণ কোথায় গো প্রাণ ললিতে, যৌবন রাখিব রাধার কি মতে। বসন্ত সময়ে হরি হইয়া রইল মধু করি, ওগো ধৈর্য না মানে রাধার চিত্তে গো প্রাণ ললিতে। ভাব, আড়ি, ভালোবাসা, অভিমান, চাওয়া পাওয়া সব নিয়ে সেই মেয়ের এক জীবনের গান। সে এখন বলে, বসন্ত তোমাকে পাশে পাওয়ার আকুলতা থাকবে চিরদিন। হাওয়ায় ভাসতে থাকা হলুদ ফুলেরা রচনা করবে যে অপরূপ গোধূলি, সেখানে তোমার ছবি থাকবে চিরদিন। আজও শালবিথি, আম্রকুঞ্জ, বকুল বিথি
ঝরিয়ে দেয় পাতা। আমার বুকে ধরা আছে ইচ্ছে অনিচ্ছের খাতা। জানো কোপাই, এখনো আমি দিতে চাই রং আর কৃষ্ণচূড়া, শিমুল, পলাশ, অমল তাসের আলো। শান্তিনিকেতন, তোমার চোখে চোখ রাখতেই মন যে টলমল। নমস্কার। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। হৃদয় দোলায় দোলা, হৃদয় দোলায় দোলা। এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। নব শ্যামল শোভন রথে, এসো বকুল বিধান পথে। নব শ্যামল শোভন রথে, এসো বকুল বিধান পথে। এসো বাজারে ব্যাকুল বেণু, মেঘে পিয়াল ফুলের রেণু। এসো বাজারে ব্যাকুল বেণু, মেঘে পিয়াল ফুলের রেণু। এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। শোভন পল্লব কুঞ্জে, এসো হে, এসো হে, এসো হে, এসো বনমল্লিকা কুঞ্জে। এসো হে, এসো হে, এসো হে, শোভন পল্লব কুঞ্জে। এসো হে, এসো হে, এসো হে, এসো বনমল্লিকা কুঞ্জে। এসো হে, এসো হে, এসো হে, মৃদু মধুর মন্দির হেসে। এসো পাগল হাওয়ার দেশে, মৃদু মধুর মন্দির হেসে। এসো পাগল হাওয়ার দেশে, তোমার তলা উত্তরীয়, তুমি আকাশে উড়ায়ে দিও। তোমার তলা উত্তরীয়, তুমি আকাশে উড়ায়ে দিও। এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। এসো হে, এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
লিখন তোমার ধুলায় হয়েছে ধুলি, হারিয়ে গিয়েছে তোমার আখরগুলি, লিখন তোমার ধুলায় হয়েছে ধুলি, হারিয়ে গিয়েছে তোমার আখরগুলি, লিখন তোমার ধুলায় হয়েছে ধুলি। চৈত্র রজনী আজ বসে আছি একা, বুঝি দিল দেখা বনে বনে তব লেখনি লীলার লেখা নব কিশলয়ে গো। কোন ভুলে এলো ভুলি তোমার পুরানো আখরগুলি, নব কিশলয়ে গো। কোন ভুলে এলো ভুলি তোমার পুরানো আখরগুলি, লিখন তোমার ধুলায় হয়েছে ধুলি। মল্লিকায়াজি কাননে কাননে পথ সৌরভে ভরা তোমারি নামের মতো। মল্লিকায়াজি কাননে কাননে পথ সৌরভে ভরা তোমারি নামের মতো। কোমল তোমার অঙ্গুলি ছোঁয়া মানি মনে দিল আজি আনি। কোমল তোমার অঙ্গুলি ছোঁয়া মানি মনে দিল আজি আনি। বিরহের কোন ব্যথা ভরা লিপিখানি, মাধবী শাখায় উঠিতেছে দুলি দুলি তোমার পুরানো আখরগুলি, লিখন তোমার ধুলায় হয়েছে ধুলি, হারিয়ে গিয়েছে তোমার
নমস্কার, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের নবীন থেকে পড়ছি। অশোক বনের রংমহলে আজ লাল রঙের টানে টানে পঞ্চম রাগের সানাই বাজিয়ে দিলে। কুঞ্জবনের বিথিকায় আজ সৌরভের অবারিত দান সত্র। আমরাও তো শূন্য হাতে আসিনি। দানের জোয়ার যখন লাগে অতল জলে, তখন ঘাটে ঘাটে দানের বোঝাই তরি রশ্মি খুলে দিয়ে ভেসে পড়ে। আমাদের ভরা নৌকো দক্ষিণ হাওয়ায় পাল তুলে সাগর মুখ হলো। সেই কথাটা কণ্ঠ খুলে জানিয়ে দাও। লাগলো আমার আকার
ঝিকিমিকি পিয়াল বনে শাখায় নাচে উতল হাওয়া। যার চোখে ওই আকাশ দোলে নদীর ঢেউয়ে কোলে কোলে, যার চোখে ওই আভাস দোলে নদীর ঢেউয়ে কোলে কোলে, তার সাথে মোর দেখা ছিল সেই সেকালের তরি বাওয়ায় উতল হাওয়ায়। আর যেন এই মনের বেদন চৈত্র মাসের উতল ঝুমকোনা তার জীবন গাথা কাপের কার চমকে যাওয়ায় উতল হাওয়ায়। আর যেন এই মনের বেদন দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, দিগন্তে ওই ফুলের
নমস্কার। এই অপূর্ব অনুভূতিময় একটি পরিবেশের মধ্যে দিয়ে যে এগিয়ে চলা, তার মধ্যে দিয়ে যে আনন্দ নিতে নিতে এগিয়ে চলা, সেই গান আমি কথার মধ্যে দিয়ে ব্যক্ত করতে চেষ্টা করছি মাত্র। ওগো কিশোর, আজি তোমার দ্বারে পরাণ মম জাগে, নবীন কবে করিবে তারে রঙিন তব রাগে, ভাবনাগুলি বাঁধন খোলা রচিয়া দিবে তোমার দোলা, দাঁড়িয়েও আসি হে ভাবে ভোলা আমার আঁখি আগে, দোলের নাচে বুঝি গো আছো অমরাবতীপুরে, বাজাও বেনু বুকের কাছে বাজাও বেনু দূরে, সরম ভয় সকলি তেজে, মাধবী তাই আসিল সেজে, সুধায় শুধু বাজায় কে যে মধুর মধুসুরে, গগনে শুনি এ কি এ কথা, কাননে কি যে দেখি, এ কি মিলন চঞ্চলতা বিরহ ব্যথা, এ কি আঁচল কাঁপে ধরার বুকে, কি জানি তাহা সুখে না দুঃখে, ধরিতে যারে না পারে তারে স্বপনে দেখিছে কি, লাগিল দোল জলে স্থলে জাগিল দোল বনে বনে, সোহাগিনীর হৃদয় তলে বিরহিনীর মনে মনে, মধুর মোরে বিধুর করে সুদূর কার বেনুর স্বরে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে, আনো গো আনো ভরিয়া ডালি করবিমালা লয়ে, আনো গো আনো সাজায়ে থালি কোমল কিশলয়ে, এসো গো পীত বসনে সাজি কোলেতে বিনা উঠুক বাজি, ধ্যানেতে আর গানেতে আজি যামিনী যাক বয়ে, এসো গো এসো দোল বিলাসী বাণীতে মোর দোলো, ছন্দে মোর চকিতে আসি মাতিয়ে তারে তোলো, অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকিয়াছে, নাচিবে আজি তোমার নাচে সময় তারই হলো। নমস্কার। বসন্তে ফুল ডাকলো আমার জয়ের মালা, হইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা, বসন্তে ফুল ডাকলো আমার জয়ের মালা, হইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা, বসন্তে ফুল ডাকলো, পিছের বাঁশি কোণে ঘরে মিশে রে হই কেঁদে মরে, পিছের বাঁশি কোণে ঘরে মিশে রে হই কেঁদে মরে, মরণে বারাঙ্গো আমার মরণ ডালা, বসন্তে ফুল ডাকলো আমার জয়ের মালা, হইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা, বসন্তে ফুল ডাকলো, যৌবনেরই ঝড় উঠেছে আকাশ পাতালে, নাচের তালে ঝংকারে তার আমার মাতালে, যৌবনেরই ঝড় উঠেছে আকাশ
সুমির ভরে উচ্ছ্বসী বকুল ঝরে উচ্ছ্বসী সুমির ভরে উচ্ছ্বসী বকুল ঝরে উচ্ছ্বসী গন্ধ শনে হলো মন সুদূরে বিলীন হরিহার চলে যায় বসন্তের দিন চলে যায় চলে যায় পুলকিত আম্র বীথি ফাল্গুনের তাপে মধুকর গুঞ্জরণে ছায়া পলকাপে পুলকিত আম্র বীথি ফাল্গুনের তাপে মধুকর গুঞ্জরণে ছায়া পলকাপে কেন আজি অকারণে সারা বেলা আনমনে সারা বেলা কেন আজি অকারণে সারা বেলা আনমনে সারা বেলা পরাণে বাজায় বীণাকে গো উদাসীন হরিহার চলে যায়